নমস্কার, আজ দোল উৎসব। রং আমাদেরকে আনন্দ দেয়, আমরা দোলে খুব আনন্দ করি। কিন্তু অনেক মানুষরা আছে যারা দোলে আনন্দ করতে পারে না, তাদের রঙগুলো কেমন দুঃখের। সেইরমই দুঃখের রঙের একটি আবৃত্তি আমি আজকে পরিবেশন করব এখানে। কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা, রঙের পাহাড় ব্যথার পাহাড়। আমরা তো দোল খেলছি রোজি, মাখছি দেহে কালি ঝুলি, কোথায় তোরা ভাগ মাখাবি, টানবি কোথায় রঙের তুলি। রোদ জল ঝড় মাথায় নিয়েও চুষেই পরের শক্ত জমি, থুঁকে থুঁকেই মরলো বাবা, করেই শেষে রক্ত বমি। পরের বাড়ি কাজ করে মা বোনের শরীর শুকিয়ে কালো, ফ্যাকাশে মুখ ধূসর সাদা, হলুদ চোখেই লুকিয়ে আলো। ভাইটি আমার ভয়েতে নীল, রোগেই কাহিল ভগ্ন বুকে, সোনালি দিন রূপলি রাত দেখার আশায় মগ্ন সুখে। মিলবে কোথাও জীবন জুড়েই হরেক রঙের এমন বাহার, ব্যথার পাহাড় ভেঙেও তবু জোটে না এক বেলার আহার। নেই কো বাবা কাকা দাদা, নেই কেউ নেই নিজের মামা, দোল খেলবো সত্যি বলছি, একটাও নেই নিজের জামা। নমস্কার।